या कुण्डेन्दुतुषारहारधवला या शुभ्रवस्त्रामृता या वीणावरदण्डमण्डितकरा या श्वेतपद्मासना या ब्रह्माच्युतशङ्करं प्रभृतिभिः देवैः सदा वन्दिता क्षमा पातु सरस्वती भगवती निःशेषजाड्यापहम्। शुक्लं ब्रह्मविचारसारपरमा आद्यां जगद्व्यापिनीं वीणापुस्तकधारिणीं भगवतीं जाड्यान्धकारापहम्। हस्ते स्फाटिकमालिकं विद्याधातिं पद्मासने संस्थिता वन्दे तं परमेश्वरीं भगवतीं बुद्धिप्रदां शारदा। একাধিক জমকালো মৃত্যুবার্ষিকী পেরিয়ে আজ চলেছি তার খোঁজে, চোখে শুধু তাকে দেখার খিদে। হয়তো সময় এসেছে ঘনিয়ে, আমার শেষই বুঝি তাকে পাওয়ার শুরু। তবে স্তব্ধ হোক আমার শরীরের প্রতিটা রক্তবিন্দুর নিরন্তর দৌড়, ঝিমিয়ে পড়ুক সমস্ত শিরা ধমনী, মৃত্যুর কোলে ঢলে পড়ুক আমার শেষ নিঃশ্বাসটুকু। কেবল ভালোবাসা বাঁচুক চুল্লির গরম আঁচে, অতৃপ্ত বাসনার ভিড়ে হারাক আমার পরিচিতি। পোড়া চামড়ার মাঝে দলছুট হৃদয় শুধু বলে যাক তার কথা। আজ আবারও কবরস্থান এবং শ্মশানের বাতাস একত্রিত হয়ে ভূমির বুক চিরে লিখে দিয়ে যাক, আয়েশা তোমায় ভালোবাসি। আচ্ছা, আমার নাম জিজ্ঞেস করার সাহস করনি কেন কোনোদিন? ইউনিভার্সিটির কেরানির ঘর থেকে লুকিয়ে ক্লাসের খাতা থেকে আমার নাম বের করেছিলে। সাইকেল চেপে আমার ডাকে হাজির হতে সাহায্যের ছুতোতে আমিও মজা পেতাম, আর রোজ নানা ছুতো বের করে ডাক পাঠাতাম। নাম না লেখা কার্ডে প্রেম নিবেদন, ছোট্ট ছাউনির রেস্তোরাঁতে বসে খাওয়া আর গল্প। সম্পর্ক বাড়ল, রেস্তোরাঁ থেকে বেরিয়ে রাস্তায় হাঁটা শুরু হলো। ভেজা ভেজা রাস্তা, ঝরে পড়া রাধাচূড়ায় সারা রাস্তা ঢেকে থাকতো। শাওরের জলের গন্ধ যেন বাতাসে। একদিন হঠাৎ সন্ধ্যায় তোমার ঠোঁট মিশলো আমার ঠোঁটে। বললে, মিশু, তোমার নিঃশ্বাসের গন্ধটা কি সুন্দর। 50টা গোলাপে 50 লক্ষ হাসির কারণ দিয়েছিলে তোমার মিশুককে ওই কয়েক বছরে। লাইফ ইন আ মেট্রো দেখে বলেছিলাম, একদিন যদি তোমার মিশুক হারিয়ে যায় তোমার থেকেই ঘোর দৌড়ে। কয়েক হাজার কিলোমিটার দূরে বসে বলেছিলে, হারিয়ে গেলেও যেদিন ফিরে আসবে সেদিনও তুমি আমার থাকবে। ভয়টা আমার সত্যি হলো। পথ হারালো তোমার মিশুক।
যেদিন জোনাকিরা পথ দেখিয়ে ফেরত আনলো, তোমার দরজা বন্ধ, হাজার ডাকেও খুলল না। না তুমি ভালো আছো, না তোমার মিশুক। আজও নিঃশ্বাস নিলে ভেজা শায়রের গন্ধ, রাধাচূড়ার সুবাস, আর ওই নিঃশ্বাসের গন্ধটা পাবে। দেখো যদি ফিরে আসতে পারো। অপেক্ষায় রইল তোমার মিশুক।
তুলো যাওয়ার পথের পাশে চোখে পাগল দেশে হারা এত আনন্দ আয়োজন সব বৃথা আমার ছাড়া দূরে থাকো আমার মুক্ত দুই চোখে থাকো তারা এলো সময় রাজার মতো হলো কাজে এসে সারা कागज के दो पंख लेके उड़ चला जाए रे जहाँ नहीं जाना था ये वहीं चला आए रे उम्र का ये ताना बाना समझ न पाए रे दो बाबे जो मोह माया नमक लगाए रे कि देखे न भाने न जाने न गाए रे দিশাহারা কেমন বোকা মনটা রে দিশাহারা কেমন বোকা মনটা রে প্রাণ পাখি মরুই রাজা প্রাণ পাখি মরুই রাজা পীড়িত বড় জ্বালা বড় জ্বালা। সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা পাহাড় চূড়ায়। অনেকদিন থেকেই আমার একটা পাহাড় কেনার শখ, কিন্তু পাহাড় কে বিক্রি করে তা জানি না। যদি তার দেখা পেতাম দামের জন্য আটকাতো না। আমার নিজস্ব একটা নদী আছে, সেটা দিয়ে দিতাম পাহাড়টার বদলে। কে না জানে পাহাড়ের চেয়ে নদীর দামই বেশি। পাহাড় স্থানও নদী বহমান, তবু আমি নদীর বদলে পাহাড়টাই কিনতাম, কারণ আমি ঠকতে চাই। নদীটাও অবশ্য কিনেছিলামই একটা দ্বীপের বদলে। ছেলেবেলায় আমার ছোটখাটো ছিমছাম একটা দ্বীপ ছিল, সেখানে অসংখ্য প্রজাপতি। শৈশবে দ্বীপটি ছিল আমার বড় প্রিয়। আমার যৌবনে দ্বীপটি আমার কাছে মাপে ছোট লাগলো। প্রবহমান ছিপছিপে তন্নি নদীটি বেশ পছন্দ হলো আমার। বন্ধুরা বলল, ওইটুকু একটা দ্বীপের বিনিময়ে এত বড় একটা নদী পেয়েছিস, খুব জিতেছিস তো। তখন জয়ের আনন্দে আমি বিহ্বল হতাম। তখন সত্যিই আমি ভালোবাসতাম নদীটিকে। নদী আমার অনেক প্রশ্নের উত্তর দিত, যেমন, বলতো আজ সন্ধেবেলা বৃষ্টি হবে কিনা? সে বলতো, আজ এখানে দক্ষিণ গরম হাওয়া, শুধু একটা ছোট্ট দ্বীপে বৃষ্টি। সে কি প্রবল বৃষ্টি, যেন একটা উৎসব। আমি সেই দ্বীপে আর যেতে পারি না। সে জানতো, সবাই জানে, শৈশবে আর ফেরা যায় না। এখন আমি একটা পাহাড় কিনতে চাই। সেই পাহাড়ের পায়ের কাছে থাকবে গহন অরণ্য। আমি সেই অরণ্য পার হয়ে যাব। তারপর শুধু রুক্ষ কঠিন পাহাড়। একেবারে চূড়ায়
মাথার খুব কাছে আকাশ, নিচে বিপুলা পৃথিবী, চরাচরে তীব্র নির্জনতা। আমার কণ্ঠস্বর সেখানে কেউ শুনতে পাবে না। আমি ঈশ্বর মানি না, তিনি আমার কাছে মাথা ঝুঁকে দাঁড়াবেন না। আমি শুধু 10 দিককে উদ্দেশ্য করে বলবো, প্রত্যেক মানুষই অহংকারী। এখানে আমি একা, এখানে আমার কোনো অহংকার নেই। এখানে জয়ীর হওয়া বদলে ক্ষমা চাইতে ভালো লাগে। হে 10 দিক, আমি কোনো দোষ করিনি, আমাকে ক্ষমা করুন।
বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে। সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি। বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি। আরো দূর অন্ধকার বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক। চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। অতিদূর সমুদ্রের পর হাল ভেঙে জেনাবি খাড়ায়েছে দিশা, সবুজ ঘাসের দেশ। যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনই দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নীরের মতন চোখ তুলে নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে। ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলেছি। পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন। তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায় জীবনের সব লেনদেন। থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার।
कहना ही क्या, ये नैन एक अनजान से जो मिले, चलने लगे मोहब्बत के जैसे ये सिलसिले, अरमान ऐसे दिल में खिले जिनको कभी मैं न जानूं, वो हमसे हम उनसे कभी ना मिले, कैसे मिले दिल न जानूं। अब क्या करे क्या नाम ले, कैसे उन्हें मैं पुकारूं। हो पहली ही नजर में कुछ हम कुछ तुम हो जाते हैं यूं गुम, नैनों से बरसे रिमझिम हम पे प्यार का सावन, शर्म थोड़ी थोड़ी हमको आए तो नजरें झुक जाए, सितम थोड़ा थोड़ा हम पे शोक हवा भी कर जाए, आंचल उड़ी ऐसी चली दिल में कुछ तूफान उठे, हम तो लुट गए खड़े ही खड़े, कहना ही क्या, ये नैन एक अनजान से जो मिले, चलने लगे मोहब्बत के जैसे ये सिलसिले, अरमान ऐसे दिल में खिले जिनको कभी मैं न जानूं, वो हमसे हम उनसे कभी ना मिले, कैसे मिले दिल न जानूं। अब क्या करे क्या नाम ले, कैसे उन